আজকে আমরা এখানে উদ্বোধন করলাম, তাদের তো একটা নতুন উদ্যোগ, কারণ এটার তো আসলে অনেক আমরা তো এইরকম কোনোদিন করি নাই। এটা আজকে দেখলাম একটা ওইটাকে বলতে পারেন একটি পাইলটিং। গত বছর অগস্ট মাসে হঠাৎ করে ডিমের দাম বৃদ্ধি হয়ে গিয়েছিল এবং তখন একটি অজুহাত ছিল যে ডিজেলের দাম বৃদ্ধির কারণে, এবং গত বছর অগস্টে আমরা ব্যাপক অভিযান করলাম এবং করার পরে তখন কিছুটা হলেও ডিমের বাজার কন্ট্রোলে এসেছিল। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে এই ডিমের বাজারে যারা সেই অদৃশ্য হাত, আপনারা জানেন যে বেশ কিছু কর্পোরেট গ্রুপ এটার সাথে জড়িত ছিল এবং আমাদের যে তিনটা বহুমুখী সমবায় সমিতি এবং আমরা ইনভেস্টিগেশন করেছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কম্পিটিশন কমিশনে এই বিষয়ে 8টি মামলা হয়েছে, তার মাত্র 2টি মামলার রায় কিন্তু সম্প্রতিকালে এসেছে। আমরা যেটা চাচ্ছি সরকারের পক্ষ থেকে, যেটা ডিক্লেয়ার করেছিলেন বাণিজ্য মন্ত্রী মহোদয়, সেটি আসলে বাজার মনিটরিং করে এটি কখনোই আসলে এটি করা সম্ভব নয়। কারণ হলো যে বাজার মনিটরিং আমরা করতে গেলে যেটা হচ্ছে যে এখানে এত বেশি হাত বোতল এবং এত বেশি মানুষ এখানে জড়িত এবং তারা যেভাবে বৃদ্ধি করছে, সেই জায়গায় আমি বলবো যে গত বছরে যেটা বলেছিলাম যে ট্রাক সেলে প্রাইভেট পর্যায়ে যেটা বিক্রি হচ্ছিল সেটাও কিন্তু একটি কাজ দিয়েছে। একইভাবে আজকে আমরা যেটা ডিম এখানে বিক্রির কার্যক্রম নিয়েছি, সেই কার্যক্রমের যেটা হলো যে ক্ষুদ্র খামারিরা তারা সরাসরি 12 টাকায় ডিম বিক্রি করছে এবং আমি মনে করি যে আমাদের এটির একটা ইম্প্যাক্ট পড়বে এবং আমাদের যেহেতু আমদানি খুলে দেওয়া হয়েছে 15 কোটি ডিমও আসবে, আমি মনে করছি যে আমদানির ডিমগুলো আসার আগ পর্যন্ত এই যে 12 টাকায় বিক্রি হচ্ছে আজকে ন্যায্য মূল্যে, যেটা সরকারি মূল্যে, সেটি আমাদের বাজারে এটা ইম্প্যাক্ট পড়বে বলে আমি প্রত্যাশা করছি। আরেকটি বিষয় হলো, আমি এখানে মিডিয়ার মাধ্যমে আমি সমস্ত যারা কর্পোরেট গ্রুপ তাদেরকে আহ্বান করব, যেখানে আপনারা জানেন 5-6টা বড় ফার্ম আছে, যদি ক্ষুদ্র খামারিরা তাদের স্বল্প পুঁজি নিয়ে যদি 12 টাকায় বিক্রি করতে পারে, আমার দৃঢ় বিশ্বাস যে যত বড় ফার্ম আছে যারা এই ডিমের বাজার নিয়ন্ত্রণ করে, তারাও এই আহ্বানে সাড়া দিয়ে, তারাও শুধু ঢাকা শহর না, তাদের নেটওয়ার্ক সারা বাংলাদেশ ব্যাপী আছে, তারাও যদি তাদের ট্রাক সেলে 12 টাকায় এটা বিক্রি করে, তাহলে আমি বলবো যে জাতির সাথে তাদের যে কমিটমেন্ট, তারা যে তাদের মধ্যে দেশাত্মবোধ আছে, সেই জিনিসটা তারা প্রমাণ করার একটা সুযোগ পাবে। আমি আজকে আপনাদের মাধ্যমে আহ্বান করব, সমস্ত কর্পোরেট গ্রুপ যারা ডিমের বাজার নিয়ন্ত্রণ করছে, তারা স্ব উদ্যোগে আমাদের যেটি আছে যে এই যে আড়ত, ফরিয়া, তারপরে আমার পাইকারি খুচরা, সেটা তো একটা সিস্টেম আছে, তার বাইরেও তারা সরাসরি সারা দেশে এই নেটওয়ার্কটা চালু করতে পারে। তাহলে কিন্তু সাধারণ মানুষ কিছুটা হলেও আপনার এই যেখানে ট্রাক সেল হচ্ছে সেখান থেকে আপনার সরকারি নির্ধারিত মূল্যে এই ডিমটা পাবে বলে আমি বিশ্বাস করি। ছোট ছোট সমবায়ের মাধ্যমেও যদি তারা সরাসরি আমাদের ভোক্তাদের পর্যায়ে যারা উৎপাদন করে এবং যারা ভোক্তারা, তাদের কাছে যদি সরাসরি এইভাবে যদি সংযোগ করা যায়, তাহলে মনে হয় এই সময় যেহেতু মানুষ একটা কষ্টের মধ্যে আছে, আপনার দ্রব্যমূল্য অনেক বেড়ে গেছে, সাধারণ মানুষ অনেক কষ্টে আছে, তখন কিছুটা হলেও সাধারণ মানুষ এখান থেকে এই ডিম মানে পণ্যটা সরবরাহ করতে পারবে সরকারি মূল্যে বা যেটা প্রোডাকশন কস্টে এটা পারবে। তো এটাই আমাদের আহ্বান থাকবে। আমি সবাইকে আহ্বান করতে চাই, বিশেষ করে যে কর্পোরেট ফার্মগুলো আছে তারা যেন আজকে এইভাবে করে। একই সাড়া দিয়েছে আমাদের বিপিসি, আমাদের পোলট্রি অ্যাসোসিয়েশন বিপিএ, তারা সাড়া দিয়েছে এবং তারা 16টা পয়েন্টে করবে। আমি আজকে আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে, এখানে যদি আরও যদি উদ্যোগী হয় সেখানে আমরা তাদেরকেও সেই সাপোর্টটা দেব, অর্থাৎ সেই পয়েন্টগুলো ঠিক করে দিয়ে তারাও সেখানে করবে। আজকে আমরা এখানে উদ্বোধন করলাম, তাদের তো একটা নতুন উদ্যোগ, কারণ এটার তো আসলে অনেক আমরা তো এইরকম কোনোদিন করি নাই। এটা আজকে দেখলাম একটা ওইটাকে বলতে পারেন একটি পাইলটিং, এবং এটার পরে আমাদের পর্যায়ক্রমে কালকে হয়তো আরও 3-4টা পয়েন্ট হবে, তারপর আরও 8টা পয়েন্ট এভাবে।